আমি সেই পাগল যে তোমার মুখে হাসি ফোটাতে গিয়ে নিজেই কেঁদেছি। আমি সেই পাগল যে তোমাকে ভালো রাখতে গিয়ে নিজেই খারাপ থেকেছি। দিন শেষে আমার নামেই বদনাম রটিয়েছো সেই তুমি। চোখের দিকে তাকিয়ে যদি ভালোবাসাটা অনুভব করা যেত, তাহলে দুজন দুজনাকে কখনোই ছেড়ে যেত না। যে মানুষটাকে আমি ভালোবাসি সেই শিখিয়ে দিয়ে গিয়েছে ভালো থাকতে হলে ইগনোর করতে হয়। বিশ্বাস তোমাকে একটু বেশি করে ফেলেছিলাম, তাই তোমার স্মৃতিগুলো ভুলতে একটু বেশি কষ্ট হচ্ছে। অনেক তো সময় পার হয়ে গেল তোমাকে ভেবে, এবার না হয় একটু পরিবারের কথাই ভাবি।